আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে রান্না করে দেখাবো বাটার চিকেন। খুবই মজাদার এই বাটার চিকেন পরিবেশন করতে পারবেন ভাত, পোলাও, রুটি, পরোটা, নানের সাথে। এর জন্য আমরা প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নিব। এর জন্য আমি এখানে চিকেন নিয়েছি হাড় ছাড়া 500 গ্রাম, নিয়েছি লেবুর রস 1 চা চামচ, নিয়েছি হাফ চা চামচ করে আদা রসুন পেস্ট, নিয়েছি মরিচ গুঁড়া। চিকেনটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, আদা রসুন পেস্ট, লেবুর রস। সব কিছু দেওয়া হয়ে গেলে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। সব কিছু মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখন আমি ঢেকে দিচ্ছি ম্যারিনেট হওয়ার জন্য 20 মিনিটের জন্য। আমি এখন টমেটোর গ্রেভি তৈরি করে নিব, আর আপনারা চাইলে কিনা কেন ইউজ করতে পারবেন এর পরিবর্তনে। নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ কুচি করে নিয়েছি এখানে টমেটো কুচি, আর নিয়েছি আদা রসুন পেস্ট কোয়াটা চা চামচ করে, নিয়েছি মরিচ গুঁড়া, এলাচি, দারচিনি নিয়েছি, আর নিয়েছি একটা তেজপাতা, পেঁয়াজ নিয়েছি। চুলায় একটা পাতিল দিয়ে এখন এতে আমি টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি পানি, 1.5 কাপ পরিমাণ পানি দিব। আর দিয়ে দিচ্ছি আস্ত গোটা মশলাগুলোকে, এলাচি, দারচিনি, তেজপাতা। আপনারা চাইলে এর পরিবর্তনে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারবেন, গরম মশলা। দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ, আদা রসুন পেস্ট, লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আমি এখানে 2 টেবিল চামচ দিচ্ছি। টমেটোগুলো যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে ঠান্ডা করে নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এগুলোকে ছেঁকে নিব। মাংসগুলো ম্যারিনেট হয়ে যাওয়ার পর এখন প্যানে তেল গরম করে নিয়ে এখন এগুলোকে ভেজে নিব। আগুনের আঁচটাকে মিডিয়ামে রেখে এখন আমি মাংসগুলোকে ভেজে নিব। একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ উল্টে দিচ্ছি। চিকেনগুলোকে দুনো পাশ ভালো করে ভেজে নিয়েছি, এখন এগুলোকে তুলে নিব। টমেটো গ্রেভিটাকে আমি এখানে ছেঁকে নিয়েছি, আর নিয়েছি এখানে ক্রিম নিয়েছি 4 টেবিল চামচ, 2 টেবিল চামচ নিয়েছি বাটার, 1 চা চামচ নিয়েছি চিনি। এখন প্যানে দিয়ে দিচ্ছি বাটার, বাটারটা গলে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি টমেটোর গ্রেভিটা। আর এই গ্রেভিটাকে আমি 4-5 মিনিট পর্যন্ত জাল দিব। 5-6 মিনিট পর টমেটোর গ্রেভিটাকে নেড়েচেড়ে নিয়ে এখন আমি চিকেন দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটাকে গ্রেভির সাথে কিছুক্ষণ রান্না করে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি ক্রিম।
দিয়ে দিচ্ছি চিনি। সবকিছু এখন ভালো করে মিশিয়ে নিব। নামানোর কিছুক্ষণ আগে এই সময় কাসুরি মেথি দিতে পারেন, এতে সুন্দর একটা গ্রান হয়। আমার কাছে না থাকায় আমি দিচ্ছি না। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে 2-1 মিনিট নেড়ে চেড়ে এরপরে চুলার আঁচটাকে বন্ধ করে দিব। রান্না করে নিয়েছি বাটার চিকেন, বেশিরভাগ রেস্টুরেন্টে খুবই জনপ্রিয় ডিশ এটা। তো আপনারা ট্রাই করেন, আশা রাখছি ভালো লাগবে। আবারও আপনাদের পছন্দের কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।